আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোবাইলে স্ক্রিন রেকর্ড করলে ভিডিওতে সাউন্ড আসে না, এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। তো আমরা কিন্তু অনেকে স্ক্রিন রেকর্ড ভিডিও করি, অনেক সময় দেখা যায় আমাদের স্ক্রিন রেকর্ড করার সময় ভিডিওতে সাউন্ড আসে না, অনেক সময় প্রবলেম দেখা দেয়। তো অনেকেই কিন্তু এই প্রবলেমটা ফেস করতেছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিও। তো আজকের ভিডিওতে পুরো প্রসেসটাই দেখিয়ে দেবো কীভাবে আপনি এই স্ক্রিন রেকর্ড ভিডিওতে সাউন্ড না আসলে কীভাবে আপনি সমস্যার সমাধান করবেন। তো কথার বাড়াবো না, এখন চলে যাবো ভিডিও মূল পর্বে। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো মোবাইলে স্ক্রিন রেকর্ড করার সময় ভিডিওতে সাউন্ড না আসলে আপনি প্রথমে চলে যাবেন আপনার স্ক্রিন রেকর্ডের উপর। তো আমি আমার স্ক্রিন রেকর্ডটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো উপর দিতে দেখছেন আপনি সেটিংয়ের মতো একটা আইকন, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আবারও পুনরায় শো করবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এই যে সাউন্ড নামে একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। তো আমার কিন্তু স্ক্রিন রেকর্ড হচ্ছে, তার কারণে কিন্তু আমি এখান থেকে দেখাইতে পারতেছি না, এবং কি এখানে চাপ দিলে কাজ করতেছে না। অর্থাৎ আমার কিন্তু এখানে স্ক্রিন রেকর্ড হচ্ছে, তার কারণে কিন্তু এখানে আমি কোনো প্রকার ক্লিক করতে পারতেছি না। তো আমার ভিডিওর সাইডে দেখতে পারতেছেন আমার এখানে কিন্তু 3টা লেখা শো করতেছে। যখন আপনি এখানে ক্লিক করবেন এখানে কিন্তু 3টা লেখা শো করবে। একটা হলো মিউট, আর একটা হলো MIC, এরকম 3টা লেখা থাকবে। যদি আপনার মিউট দেওয়া থাকে, উপরেরটা যদি দেওয়া থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওতে সাউন্ড আসবে না। যদি নিচেরটাও দেওয়া থাকে তাহলে কিন্তু আপনার ভিডিও সাউন্ড আসবে না। তাহলে আপনি কী করবেন, একদম মাঝ বরাবর যেটা দেখতে পাচ্ছেন MIC, এটা আপনি সিলেক্ট করে দিবেন। একদম মাঝ বরাবর যেটা দেওয়া আছে এটাকে আপনি সিলেক্ট করে দেবেন। এটা সিলেক্ট করে দিলেই কিন্তু আপনার ভিডিওতে সাউন্ড আসবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও মনে বুঝতে পেরেছেন স্ক্রিন রেকর্ড ভিডিও করার সময় সাউন্ড না আসলে কেউ এই সমস্যাটা সমাধান করতে হয়। তো ভিডিওটা মনে ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।